এখানে যে বেঙ্গলি রয়েছে ক্যাস্টেড বেঙ্গলি ফ্রন্ট কালার ভাই এগুলো জোড়া কত যাচ্ছেন? এগুলোর জোড়া চাইছি এমনি 2000 টাকা। 2000 টাকা ফ্রন্ট কালার। আর এক পিস দেখবে নন ক্যাস্টেড, এটা কি মেল না ফিমেল? এটা হলো আপনার মেল। মেল, হ্যাঁ। আচ্ছা, এখানে দেখবে হোয়াইট বেঙ্গলি, এগুলো কেমন জোড়া ভাই? এগুলোর চাইছি 1500 টাকা। 1500। সেলমে কনফার্ম আছে? মাস্টার পেয়ার। ভাই কন্ট্যাক্ট নাম্বার দেন। 0182 64 17 লাস্টে 666। ধন্যবাদ ভাই। টাকি দেখতে আছে এগুলো ভাই, বয়স কত দিন ভাই? হাইব্রিড আছে, হাইব্রিড। আর এগুলো দেখছি কত এটা ভাই? জোড়া 800 টাকা। আর এখানে কি আছে? দেখাতে পারছো? জোড়া নেবেন আপনার বুঝালো। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ পাখি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। মিরপুর 1 পাখির হাট। আজকে ফেব্রুয়ারি মাসের 18 তারিখ 2022 সাল, রোজ শুক্রবার। ওই হাটে মূলত দেশি বিদেশি প্রচুর পরিমাণে পাখি উঠে বেচাকেনা হয়। বন্ধুরা, এই হাটে কোনো প্রকার খাজনা নেওয়া হয় না, সম্পূর্ণ খাজনামুক্ত একটি হাট। সকাল থেকে বিকেল পর্যন্ত হাটটি বেচাকেনা হয়, আপনারা ঘুরে যেতে পারেন হাটটি থেকে। যারা না আসতে পারেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঘরে বসে ভিডিও দেখতে পারেন, পাখিগুলো ক্রয় বিক্রি করতে পারেন। বাড়িতে সব তলে পাখি হোম ডেলিভারি দেওয়া হয়। তো বন্ধুরা, আর কথা না বাইরে মূল চলে যাচ্ছি। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু কোকাটাল পাখি রয়েছে, বিশেষ করে লুটিনও দেখতে পাচ্ছি এখানে। আর চিনামন পাল রয়েছে, গ্রে রয়েছে, এখানেও কোনুর দেখতে পাচ্ছি, লাভবার্ড পাখি রয়েছে, পাইনাপেল কোনুর, জাবা, অস্ট্রেলিয়ান ঘুঘু এবং বার্জিকার অসংখ্য পরিমাণ পাখির কালেকশন এখানে রয়েছে দেখতে পাচ্ছি। তো সব কিছু বিস্তারিত বাইরের কাছে জানতে চেষ্টা করবো ইনশাল্লাহ। বড় ভাই, পাইনাপেল কোনো কথা যাচ্ছেন ভাই? আপনার আমরা ভাই মানে পাইকারি কিনি। এখানে দেখতে পাচ্ছি পাইনাপেল কোন রয়েছে ভাই। এটা বয়স কত দিন বড় ভাই? এটা রানিং পেয়ার। রানিং, হ্যাঁ। চাচ্ছেন কত পেয়ারটা? এটা 15000 চাচ্ছি। 15000 টাকা। এটা সিঙ্গেলটা 3500 টাকা, হ্যাঁ। আর এক পিস এখানে সিঙ্গেল দেখতে পাচ্ছি কোন রয়েছে, এটা চাচ্ছেন কত? 6000 টাকা। 6000। ছেলে না মেয়ে ভাই? ছেলে হবে, হ্যাঁ। আর এখানে দেখতেছি ঘুঘু দেখতেছি, অস্ট্রেলিয়ান হোয়াইট কালার ঘুঘু রয়েছে এক পেয়ার। এটা কত আছেন? 1500 টাকা। 1500। বাচ্চা ডিম বাচ্চা করাইছেন? জি, রানিং। আর জাবার দুটি পেয়ার দেখতেছি, এগুলো পেয়ার নাকি? 3000 জোড়া, হ্যাঁ। আর এখানে লুটিনো দেখতে পাচ্ছি পেয়ার রয়েছে, বার্জিকার। এটা কত আছেন? 1200 টাকা পেয়ার। 1200 টাকা। আর কত দিতে পারবেন? লাস্ট 35 টাকা। এখানে দেখতে পাচ্ছি বিশেষ করে অনেকগুলো কোকাটাল পাখি রয়েছে। এগুলো বয়স কত দিন ভাই? ভাই এগুলো বয়স কত দিন কোকাটাল লুটিনো? 4 মাস 4.5 মাস। 4 থেকে 4.5 মাস, হ্যাঁ। এগুলো জোড়া কত আছেন বড় ভাই? জোড়া কত জোড়া? 8000 টাকা। 8000 টাকা। আর গ্রে জোড়াটা? গ্রে জোড়াটা 7000 টাকা। চিনামন পাল? যেমন পাল 8000 টাকা। 8000 টাকা। অনেক কালেকশন দেখতে পাচ্ছেন ভাই। লোকেশন আমার কন্ট্যাক্ট নাম্বার বলে দেন, কেউ যদি নিতে চায় ফোন দিয়ে। টাঙ্গাইল সদর। হাটে কি প্রতি সপ্তাহে আসেন না আজকে প্রথম? প্রতি সপ্তাহে আসেন, হ্যাঁ। কেউ যদি নিতে চায় ফোন দিয়ে দিতে পারবেন? হ্যাঁ, ফোন নাম্বার যে কোনো জায়গায় দিবেন। জি, ঠিক আছে। তো বন্ধুরা, এই ভাইয়ের নামটা কি ভাই? রহমতুল্লাহ রিপন। লোকেশন টাঙ্গাইল সদর। সব জেলা ডেলিভারি দেওয়া সম্ভব? সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং বাকি টাকা আগে পেমেন্ট করতে হবে। ধন্যবাদ ভাই। ভাই কন্ট্যাক্ট নাম্বারটা বলেন। 013 07 07 43 43 17 17 69 69। ধন্যবাদ ভাই। বন্ধুরা, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই বাইকগুলো ক্রয় করতে পারবেন বাংলাদেশ সব জেলা থেকে। জি। হাটে আর কি কি ধরনের পাখি এসেছে বিস্তারিত জানাবো ভাই। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এক পিস ময়না পাখি, কথা বলতে পারে 4 থেকে 5টা। ময়না, মিটু, কাকা, ময়না, ময়না, ময়না। আসলে ক্যামেরা তুললে কথা বলতে চায় না, ক্যামেরা লাইট করলে। ময়না, ময়না, কাকা। আপনারা নিতে চান অবশ্যই কথা বলতে নিতে পারবেন। দাম চাচ্ছি 16000 টাকা এই ময়না পাখিটি। এখানে লুটিনো দেখতে পাচ্ছেন, বার্জিকার পাখি রয়েছে। ওগুলো পার পিস দাম চাচ্ছি 700 টাকা। নিউ অ্যাডাল লুটিনোর এটাই দেখতে পাচ্ছেন, পার পিস 700 টাকা। এখানে সিঙ্গেল এক পিস লাভবার্ড দেখতে পাচ্ছেন, এটা মেল লাভবার্ড অ্যাডাল। দাম চাচ্ছি 2500 টাকা দেখতে পাচ্ছেন।
বন্ধুরা এখানে এক পিস ময়না পাখি দেখতে পাচ্ছেন, হালকা শীষ দিতে পারে, শীষ দিয়ে শিখছে। 5 থেকে 6 মাসের বাচ্চা, দাম চাচ্ছি 11,000 টাকা। যারা কত বলা নিতে চান নিতে পারেন। এখানে রয়েছে একজন বার্ড পাখি দেখতে পাচ্ছেন, একদম মাস্টার বিয়ার, দাম চাচ্ছি 8,000 টাকা দেখতে পাচ্ছেন। এতে 2টি বাচ্চা রয়েছে, বাচ্চা 2টা সেল হবে দেখতে পাচ্ছেন এক্সট্রা ভাগে। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে বাচ্চা, পার পিস দাম চাচ্ছি 2,000 টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে 2টি বাচ্চা রয়েছে। পার পিস দাম 2,000 টাকা করে। কেউ যদি 2টি একসাথে নিতে চান সেক্ষেত্রে কিছু কম রাখা যাবে। দেখতে পাচ্ছেন, যারা টাইম করে নিতে চান নিতে পারেন। সাইজে মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এখানে ডায়মন্ড বুবু পাখি দেখতে পাচ্ছেন, একদম মাস্টার পেয়ার, দাম চাচ্ছি 2,000 টাকা ফিক্স প্রাইস। বর্তমানে বেশি রয়েছে দেখতে পাচ্ছেন, অল্প কিছু বুঝলে আবার ডিম দিয়ে দিবে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো রয়েছে, এটাও মাস্টার পেয়ার, এটার প্রাইস একই প্রাইস 2,000 টাকা দাম চাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন এটাও ডিম বাচ্চা করেছে মাস্টার পেয়ার, এটারও একই প্রাইস 2,000 করে। যারা নেবেন অবশ্যই আমাদের করবেন না, 2,000 টাকা নিতে পারবেন। এর পাশে রয়েছে এটাও সেম প্রাইস, এটাও মাস্টার পেয়ার, দাম চাচ্ছি 2,000 টাকা। এটা হচ্ছে ফিমেল, আর নিচে দেখবেন এটা মেল পাখি, সরি দুঃখিত, এটা হচ্ছে মেল ডাব আর এটা হচ্ছে ফিমেল ডাব। বন্ধুরা এই মুহূর্তে চলে আসলাম আমরা শাহিন ভাইয়ের কাছে। শাহিন ভাইয়ের কাছে বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, বিশেষ করে লরিরও দেখতে পাচ্ছেন, এখানে 2 পেয়ার লরি রয়েছে, এখানে পাইনাপেল কোনো রয়েছে, তারপরেও এখানে বার্জিকার বেশ কিছু বার্জিকার রয়েছে, চন্দনা টিয়া পাখি অ্যালেক্স রয়েছে। এখানে দেখতে পাচ্ছি শাহিন ভাই, এখানে দেখতেছি চন্দনা অ্যালেক্স প্যারট রয়েছে 2 পিস 3 পিস। এটা পাকিস্তানি চন্দনা ভাই, পাকিস্তানি চন্দনা। এটা মনে হয় বয়স 2 মাসের কাছাকাছি নাকি? এটা 45-50 দিন। আচ্ছা, এটা কি হ্যান্ড ব্রিডিং করা তো এখনো? হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড ব্রিডিং আছে এটা চাচ্ছেন কত বড়টা ভাই? এবারে যে একই দাম 4,500 টাকা পিস। 4,500 পার পিস। হ্যাঁ, হ্যাঁ, এবারে ছোট বড় একই প্রাইস? একই প্রাইস। একই প্রাইস। আর এখানে দেখতে পাচ্ছি পাইনাপেল কোন এক পেয়ার, রেড ফ্যাক্টর ভাই 13,000 টাকা দাম। 13,000 টাকা ব্রিডিং পেয়ার। আর কোকাটেলটা কত যাচ্ছেন ভাই? গ্রে পাল কোকাটেল এটা দাম 7,000 টাকা। 7,000 টাকা। আর এখানে ডায়মন্ড গুগু দেখতে পাচ্ছি 1200 টাকা জোড়া। 1200 করে জোড়া। আর এখানে বেশ কিছু বার্জিকা দেখতে পাচ্ছি, এখানে বাজিকার হলো যেগুলো লোকাল র্যাম্পো ক্লাস নুডল আপনার 1500 টাকা জোড়া, আর হলো ইংলিশ হলো 8,000 টাকা। 8,000 টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছি এক জোড়া লরি রয়েছে। শাহিন ভাই লরি লরিটা 35,000 টাকা ডিএনএ পেপার 35,000 টাকা। আর এই পাশেরটা এটা হচ্ছে এটা একই দাম, একই দাম। আর সানগুলো দেখতে পাচ্ছি, এখানে সানগুলো এটা ডান্ডি কোনের দাম 25,000 টাকা। জাননি কোন 25,000 টাকা পেয়ার। কন্ট্যাক্ট নাম্বারটা পাই দেন শাহিন ভাই। 01941 019 411 68 448। লোকেশন ঢাকা মিরপুর 1 নম্বর। আর আমার দোকানের নাম হলো শাহিন বার্ড হাউস। শাহিন বার্ড হাউস। ধন্যবাদ শাহিন ভাই, মিরপুর 1 নম্বরে আমার দোকান আছে। ধন্যবাদ। বন্ধুরা এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রয় করতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা, এখান থেকে পাচ্ছি বেশ কিছু এই হ্যান্ড ব্রিডিং এর বেবি রয়েছে এখানে, বিশেষ করে রুটিনে বেবি দেখতে পাচ্ছেন, অনেক হেলদি এবং স্বাস্থ্যবান, খুবই অ্যাক্টিভ। এটা বয়স কতদিন ভাই? এটা বয়স 1 মাস প্লাস। এখন হ্যান্ড ব্রিডিং করাতে হয়? হ্যাঁ, এখন এডমিটেড করে আবার হালকা মাঝে মাঝে হ্যাঁ খাওয়ার চেষ্টা করে। আর এখানে দেখতে পাচ্ছি এগুলো কি গোল্ডেন পাল না সিনেমাল পাল? সিনেমাল পাল। এগুলো বয়স কতদিন? এগুলো 26 থেকে 28 দিন। পার পিস কত আছে? আর এটা ফেদার একটা, এটা ফেদার হচ্ছে দুটো, এটা গ্রে নাকি হোয়াইট? আর এখানে দেখতেছি এক পিস রয়েছে
হোয়াইট কালার রানিং চাচ্ছেন কত? রানিং পেয়ারটা 4000 টাকা। আর এখানে দেখতে পাচ্ছি 18,000 টাকা, 18,000 আর এই পেয়ারটা 18,000 টাকা। 4000 টাকা। মন পেয়ার একদম এখানে এই পেয়ারটা এই ডাবল কালার বড় বড় একটা প্রচুর কথা বলে জানেন? আর পিস এইগুলো কথা শিখে তো সেমিয়াটা এগুলো বেবিগুলো আর এই সেমি অ্যাডাল কালারের একটা এটা মনে হচ্ছে সবাই শখের জন্য বুঝছিস, ছোট অবস্থায় নেই হাতে খাওয়ায় 3500 টাকা। হ্যান্ড ফিট করে ফিটিং দিয়ে, তাহলে তার একদম তৈরি হয়ে যায়। হোয়াইট এটাও এখন যে টাইট হয় কি গ্রিপ করাইতে হবে, মানে ওর থেকে বাচ্চা নিতে হবে, ওরে তুমি নাই থেকে চেন এমন বেবি আছে এগুলি একটু বয়সে বড়, এটি 1 মাস প্লাস আছে। আর পিস 2600 টাকা। এটা কি ফিক্স আলোচনার সাথে এটা চাওয়া দাম হালকা কিছু কম হবে। আর এখানে দেখতে লাভবার দেখতে পাচ্ছি, হোয়াইট ফেস জিরো পেয়ার এই লাভবার হাইলাইট সিঙ্গেল মেল, এটা পড়বে 3000 টাকা। 3000 টাকা। পাইপ পেয়ার আছে এক পেয়ার 4,000 আর 3,000 ডিম বাচ্চা করেছেন? না এগুলা অ্যাডাল। অ্যাডাল হইতাছে আর 2 মাস। আচ্ছা, আর এই পেয়ারটা পেয়ার এটা অ্যাডাল পেয়ার ফুল অ্যাডাল পেয়ার এটা 5,500 টাকা। 5,500 টাকা। আর এখানে দেখতে দুই পিস এটা পেয়ার এই পেয়ারটা পড়বে 5,500 টাকা। আর এখানে দেখতে পাচ্ছি নিচে কাঠটুকু হচ্ছে এক পিস 800 টাকা মেল আছে, মেলটা সিঙ্গেলে একদম 800 টাকা। 800 টাকা। আর প্রিন্স প্রিন্স পেয়ারটা যেটা রানিং পেয়ার এটা পড়বে লাভবারের পেয়ারটা ভাই লাভবারের পেয়ারটা রানিং পেয়ার এটা পড়বে 5,500। 5,500 টাকা। এখানে বেশ কিছু আর এটি রেমবো জাপানিজ ব্যাকমিল পেয়ার আছে, মিডিয়াম মোডে আছে পেয়ারগুলি 5,500 টাকা। সানগুলো দেখতে পাচ্ছি সানকুনোটা 12,000 টাকা। ফিমেল পাখি ফুল টাইম। আর মন দেখতে আছে না মন পেয়ার রানিং পেয়ার, চাচ্ছেন কত? রানিং পেয়ারটা 8,000 টাকা চাওয়া দাম। আর এখানে দেখতে পাচ্ছি দুই আর পিস রেমবো লরি এটা রেমবুলারি 4 মাস প্লাস বয়স হবে, এটা পেয়ারটা পড়বে 26,000 টাকা। 26,000 টাকা। আর এখানে বেশ কিছু দেখতে পাচ্ছি সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা জাপানিজ রয়েছে। আছে, এগুলো কোনটা কত এভারেজে? এটা আপনার 1,500 থেকে 2,000 পর্যন্ত আছে পাখি। ধন্যবাদ ভাই, অসংখ্য পরিমাণ এখানে পাখি কালেকশন দেখতে পাচ্ছি রতন ভাইয়ের কাছে। এখন আমরা নাম্বারটা রতন ভাই দিয়ে দেবো, আপনারা সেখানে কন্ট্যাক্ট করে পাখিগুলো ক্রয় করতে পারবেন। আমরা বলেন 0183 0183 9790 9790 161 161 লোকেশন লোকেশন পুরান ঢাকা নারিন্দার। আমার পেজের ছবিটা দিয়ে দেন, এখানে পেজে ঢুকলে সবাই পাখি দেখতে পাবে। প্যারট বার্ড বার্ডস এভিয়ারি, হ্যাঁ দেখতে পাচ্ছেন রতন ভাই বাণিজ্য মেলায় গেছিল, আমি আসলে যাইতে পারি নাই, অনেকে গেছে, আপনি দেখতে পাচ্ছেন অনেকে রতন ভাইরে। তো এখানে যে নাম্বার দেখতেছেন এই নাম্বার কন্ট্যাক্ট আপনি পেয়ে যাবেন প্যারট বার্ড এবারই। ধন্যবাদ রতন ভাই। এটা হোয়াটসঅ্যাপ, উপরটা হোয়াটসঅ্যাপ? হ্যাঁ হোয়াটসঅ্যাপ লোকাল, মানে এমনি ফোন কলও দিতে পারবো। ফোন কলও দিতে পারবো। হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। এই নাম্বার আর নিচের একটা মাঝখানে টেলিফোন নাম্বার। ওটা টেলিফোন নাম্বার, হ্যাঁ। অনেক অনেক ধন্যবাদ রতন ভাই। বন্ধুরা এই মধ্যে চলে আসলাম আমাদের জুয়েলের কাছে। জুয়েলের কাছে আজকে বেশ কিছু কালেকশন রয়েছে, বিশেষ করে এখানে লাভবারের টেম সাইজ বেবি রয়েছে অসংখ্য পরিমাণে। তো এখানে কী কী ধরনের লাভবার রয়েছে জানবো এবং বিস্তারিত প্রাইস সম্পর্কে জানাবো। জুয়েল ভাই এখানে রয়েছে অনেকগুলো লাভবার দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে আপনার 4 থেকে মানে 2 মাস পর্যন্ত বেবি রয়েছে। যদি কেউ টেম করতে চায় করতে পারবে, আবার মোটামুটি 4 মাস বয়সে যেটা ওটা টেম করা সম্ভব না। তো ইয়েলো ফিশারগুলি চাওয়া হচ্ছে আপনার 4,500 টাকা। 4,500 অন্যান্য কালারের মধ্যে দেখতেছেন, এই যে ভায়োলেটের ভিতরেও আছে। তো ভায়োলেটটা রাখা যাবে 2,500 টাকা, আর এইগুলি রাখা যাবে হলো পার পিস 1,800 টাকা। পার পিস 1,800 টাকা। এখানে জোড়া আছে না যাবে এখন? এখন ছেলে মেয়ে অবশ্যই আপনি ডিএনএ কাটা দেখে চেক করা যাবে। চেক করা যাবে। আর এখানে যে বার্জিকার দেখতে পাচ্ছি এগুলি নিউ অ্যাডাল্ট জোড়া 500 টাকা। জোড়া 500 টাকা। আর এখানে রানিং দেখতে পাচ্ছি এগুলি ফুল বয়সের জোড়া 700 টাকা। 800 টাকা। আর এখানে লাভবার দেখতে পাচ্ছি এখানে লাভবার্ড আপনি ভাইলেটের ভিতরে দুইটাই মেল, যদি কারো মেল লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর ফিশারের ভিতরে জোড়া দেওয়া যাবে, এটা অ্যাডাল্ট হয়ে গেছে 7 থেকে 8 মাসের মধ্যে। এগুলি জোড়া 5,000 টাকা। 5,000 টাকা। এখানে রয়েছে আপনি রেমবো ডাইলোড লোটিনো পার পিস 500 টাকা করে। নিউ অ্যাডাল্ট পাচ্ছেন, হ্যাঁ নিউ অ্যাডাল্ট, দুটো রেডে একই প্রাইস। হ্যাঁ রেডাই একই প্রাইস 500 টাকা। আর এগুলো সেম রেডা? এখানে অ্যাডাল্ট হয়ে গেছে, অ্যাডাল্টগুলি দেখা যাবে 700 টাকা জোড়া, আর সেমি অ্যাডাল্ট আছে 500 টাকা। আর নিচে দেখতে পাচ্ছি এখানে এগুলি সবই অ্যাডাল্ট, জোড়া 700 টাকা। অনেক কালেকশন এখানে দেখতে পাচ্ছি, বিশেষ করে লাভবারের কালেকশনটা ভালো হচ্ছে আজকে।
কেউ টেম করতে চাইলে করতে পারবে। আমি বেবিগুলি দেখাই দিই। এখনো কিছু বেবি আছে আমরা হ্যান্ড ফিডিং করতেছি। না, এটা একদম উড়ে না, চাইলে খুব সুন্দরভাবে টেম করতে পারবে ফিশারের ভিতরে। খুব ভালো কালার। কন্ট্যাক্ট নাম্বার দিবেন। কন্ট্যাক্ট নাম্বারটা 01912 09120 04 94 94 27। 27। হ্যাঁ, আমার লোকেশন টঙ্গী চারাগালি। যদি কোনো পাখি লাগে যোগাযোগ করুন। ধন্যবাদ ভাই। ভাই এর লুটিনো বয়স কত দিন? রুটিন এটা ভাই, এটা নিয়ে এটা হলো সেমি এটা, এটা সেমি এটা ফুল এটা, এটা পাল। আর লুটিনো জাতের কত? এটা হলো 7.5, এটা হলো 9.5। 9.5 লুটিনো পাল। হ্যাঁ, এটা এডাল পাল। এটা সুন্দর করে দেখাই দেন। লুটিনো পাল আবার আছে নিউ অর্ডার মাল। না না এডাল। এটা দাম চাইলে কত টাকা? আর এখানে লাভবার দেখতে হচ্ছে কোনটা কত আছে? এটা 1500 টাকা পিস পার পিস। হ্যাঁ, দুটো এডাল আছে, এডাল দুটো বাদ। এই দুটো এডাল, এডাল কত রে? এই দুটোর বাচ্চা, এই দুটো বাচ্চা দিরে। হ্যাঁ, হ্যাঁ। এডাল কত রে? এডাল এটা হলো 4000 টাকা জোড়া। 4000 জোড়া। আর এখানে আমরা বাঁধিয়ে দেখতে পাচ্ছি রাত্রিকে হলো 700 টাকা জোড়া। জোড়া আছে রানিং। আর পাখির দাম অনেক বেশি বাজরিকা। বড় মাছ আছে, পাখির দাম বাইরে গেছে। আর এখানে ডায়মন্ড দেখতে পাচ্ছি, ডায়মন্ড 1800 টাকা। আর এখানে বেশ কিছু দেখতে পাচ্ছি পোকার পাখি রয়েছে। হোটেলে গেলে বিভিন্ন ডিভিশন আছে, বিভিন্ন রকমের নাম। এলবিনোটা কি টেম? এলবিনো ফুল টাইম। ফুল টেম। একদম ফুল টাইম হয়ে যায়। একদম ফুল টেম। ছেলে না মেয়ে? এটা ছেলে। ছেলে। ফুল টেম ছেলে। চাতের কত? এটার দাম চাচ্ছে হলো 6.5। 6500 টাকা ফিক্স প্রাইস। আর গ্রে কালার গুলো? এটা নটটা 3000। হ্যাঁ, আর এটা ফোন পাইপ, এটা জোড়া। জোড়া ফ্রন্ট পাইডে জোড়া। গেরো পাইপ, এটা জোড়া। কত আছেন? 7000 করে। আরে ভাই কন্টাক্ট নাম্বার দেন। ডায়মন্ড অফ দেখছেন? ওই বাচ্চা বাজরিকা। বাচ্চা বাজারে কত করে যাচ্ছেন জোড়া? 400 টাকা। আর এটা প্যাকেজটা ভাই, প্যাকেজ কন্টাক্ট নাম্বার দেন ভাই। 017 57 32 1826। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। বন্ধুরা কাছে দেখতে পাচ্ছেন একটি রিং নেক প্যাড রয়েছে, হলুদ কালার টিয়া পাখি। এটা ছেলে নামে রিং করে আছে। মানে চাচ্ছেন কত? 25,000 টাকা। আর এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু পিন্স রয়েছে, জাম্বু পিন্স এবং লোকাল পিন্স রয়েছে। কোনটা কত প্রাইস ভাই? 1500 টাকা, 1200 টাকা, 1000 টাকা। আর গুগুগুলো কত দূরে হচ্ছেন? গুগু 4000। আর কোকাটেলের পেয়ারটা? এটা পেয়ার। চাতের কত? এটা একদম 8500। বয়স কত দিন? বয়স রানিং। আর সিঙ্গেল এটা? চাতের কত? ছেলে না মেয়ে? আর এর রেম নাকি? 12,000 টাকা। বয়স কত দিন? কন্ট্যাক্ট নাম্বার দেন। হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার, মোবাইল নাম্বার 0185 4643 625। ধন্যবাদ ভাই। বন্ধুরা আজকে হাটটি জমজমাট হয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়। তো মাসের শেষের দিকে, তারপরেও হাটে আজকে প্রচুর পরিমাণে পাখি উঠেছে, বেচাকেনা হইতেছে, দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিও পাখি যদি আপনাদের নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করবেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়েছি, এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে কন্ট্যাক্ট করে আমরা বাংলাদেশের সব জেলায় পাখি ডেলিভারি আমরা দিয়ে থাকি, আপনারা নিতে পারবেন। তো যারা আমার ইউটিউব চ্যানেলে এখন নতুন জয়েন করেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জনসাথে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা পাখি ডেলিভারি নেবেন, ঢাকার ভিতরে হলে 510 টাকা ডেলিভারি চার্জ আগে দেবেন, বাকি টাকা পাখি পেয়ে পরিশোধ করতে হবে। আর যারা ঢাকার বাইরে নেবেন সমস্ত টাকাটা পরিশোধ করতে হবে, ডেলিভারি চার্জ সহ পেমেন্ট করতে হবে বিকাশ বা নগদের মাধ্যমে। পরবর্তী পাখি আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও আবার কথা হবে, দেখা হবে। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।